আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো বেগুনি। রমজান মাস আসলে যেন পারফেক্ট ফুলকো বেগুনি তৈরির টিপস এবং ট্রিক্স নিয়ে প্রতিযোগিতা লেগে যায়। তবে আমি আজকে খুব সহজ এবং সিম্পলভাবে কীভাবে এই বেগুনিটা ফুলকো তৈরি করা যায় সে রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করে থাকি। তার জন্য প্রথমে আমি ব্যাটার তৈরি করে নিব। এজন্য একটি বোলের মধ্যে নিয়ে নিব 2 কাপ পরিমাণে বেসন। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও একটু কম বেকিং সোডা, দিয়ে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচেরও কম রসুন বাটা, হাফ চা চামচেরও কম জিরা বাটা। এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে পানি অ্যাড করব। তবে আমি আজকে এখানে নর্মাল পানি নয়, এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। পানিটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। যেমনটা ঠিক আমরা পাকান পিঠার ব্যাটার তৈরি করি সেভাবে আমি ব্যাটারটাও তৈরি করে নিব। অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একবারে সম্পূর্ণ পানিটা একবারে দেওয়া যাবে না। কিছুটা পানি দেওয়ার পর এটা যখন একটু ঘন থকথকে হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে খুব ভালোভাবে পাকান পিঠার ব্যাটার তৈরি করার সময় আমরা যেভাবে মিশিয়ে নিই সেইভাবে মিশিয়ে নিব। এই মেশানোটা যতটা ভালো হবে বা পারফেক্ট হবে বেগুনিগুলো ততটা পারফেক্টভাবে ফুলবে। একটা সময় মেশাতে মেশাতে দেখবেন হাতের মধ্যে আঠালো একটা ভাব হয়ে এসেছে বা হাতের মধ্যে আটকে আসছে। ঠিক তখনই বুঝতে হবে ব্যাটারটি খুব ভালোভাবে মেশানো হয়েছে। এখন আরও অল্প অল্প করে পানি মিশিয়ে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। সম্পূর্ণ পানিটাই আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি, এখানে আমি একটু ঠান্ডা পানি ব্যবহার করিনি। সম্পূর্ণ পানিটা যখন মিশিয়ে ব্যাটারটি একটি পারফেক্ট ঘনত্বে চলে আসবে সে পর্যায়ে এটাকে খুব জোরে জোরে বিট করে নিতে হবে। আর এই কাজটি হাত দিয়ে করলে বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন হ্যান্ড উইস্কের বাদে হাত দিয়ে করার জন্য। ব্যাটারের ঘনত্বটি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে আজকে একটু ঘন করেই তৈরি করেছি। এখন বেগুনি ভাজার জন্য এখানে আমি একটি বেগুন সামান্য কিছুটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা চিকন করে কেটে নেবেন। আর বেগুনটা কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, কাটার পরে ধোয়া যাবে না। বেগুনগুলো আমি এভাবে ব্যবহার করব, এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না। এখন চলে যাব বেগুনিগুলো ভাজার জন্য। তার জন্য একটি পাত্রে আমি বেশ পরিমাণে তেল গরম করে নিয়েছি। ব্যাটারের মধ্যে বেগুনটা ডোবানোর আগে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। এখন তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটি চেক করার জন্য আমি কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে তেলের মধ্যে 1 ফোঁটা পরিমাণে ব্যাটার দিয়ে দেখব। তেল থেকে যদি সাথে সাথে ব্যাটারটি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে তেলটি ভালোভাবে গরম হয়েছে। আমার ব্যাটারটি তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেল থেকে ভেসে উঠেছে, এমনকি দেখুন কতটা ফুলে উঠেছে। এর মানে তেলটি ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন চলে যাব বেগুনিগুলো ভাজার জন্য। এজন্য একটি বেগুনের স্লাইস নিয়ে এটাকে ব্যাটারের মধ্যে উভয় পাশে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়ে এটাকে একটু ব্যাটারটাকে ঝরিয়ে নিব। ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো বেগুনি আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে নিব। চেষ্টা করবেন দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটাকে উল্টে দেওয়ার জন্য, সেক্ষেত্রে বেগুনিগুলো ভালোভাবে ফুলে ওঠে। পাত্রে যতগুলো ধরবে ততগুলোই দিতে হবে। এখন মিডিয়াম লো হিটে বেগুনিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। উভয় পাশে পছন্দ মতো কালার এবং ক্রিস্পি করে এগুলোকে ভেজে উঠিয়ে নিব। একইভাবে সবগুলো বেগুনি আমি তৈরি করে নিব। এখন সবগুলো বেগুনি ভেজে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। বেগুনিগুলা কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে বেগুনি তৈরি করলে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটি বাসায় তৈরি করা। বিশ্বাস না হলে এইভাবে বাসায় একবার ট্রাই করেই দেখুন। এই বেগুনিগুলা সহজে চুপসে যায় না এবং অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে।
বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।